আমি যদি কারোর ইচ্ছা হয় আমি অনুরোধ করব সবাই চোখ খুলে এতক্ষণ শুনলেন, এবার একটু চোখ বন্ধ করে যদি এই লেখাটা শোনার চেষ্টা করা যায়, অনুরোধ থাকবে। অভিশাপেই কি সাধারণ গ্রামগুলো নগর হয়ে যায়? নগর হয়ে যায় শহর। কংক্রিটগুলো সব অভিশাপের একটা আস্তর। ধীরে ধীরে অভিশাপগুলো কেটে যায়, শহরগুলো মরে যায়, ধুলোর আস্তরণে ঢেকে যায় অভিশাপের দরদ। আমার খুব বেশি মায়া লাগছে গ্রামের সেই প্রথম অভিশাপের জন্য। সেটা হয়তো ছিল কোনো এক অবুঝ কিশোর বা কিশোরীর কান্না। সে হয়তো কেঁদেছিল অদ্ভুত কোনো দারুণ মন খারাপ করা রাখালিয়া বাঁশির সুরে। মন আনচান করা সেই সুর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে হৃদয়ের গভীরে। ছোট্ট একটা হৃদয়, অথচ কি তীব্রতার গতি। তিন নদীর মোহনায় ঝাঁকড়া বট গাছের নিচে বসে সে বুঝি অপলোক তাকিয়ে থাকে নদীর পানে। ঝড়ো বাতাসে চুলগুলো ওড়ে এলোমেলো, সাথে ওড়ে গড়িয়ে পড়া চোখের পানি। ছড়িয়ে দেয় প্রকৃতির কোনায় কোনায়। সেই পানিগুলোয় মিশে থাকা সুতীব্র যন্ত্রণায় কাতর বড় অদ্ভুত ভালোবাসা ছুঁয়ে দিয়ে যায় গোধূলির আলো। অভিশপ্ত হয়ে যায় সময়, সব দেহ কাঁদে, গ্রামে ডেকে ওঠে বল হরি হরি বল। কেউ সেই কান্না মনে রাখেনি, কেউ সেই কষ্ট মনে রাখেনি, কেউ সেই ছিন্ন বিচ্ছিন্ন হৃদয়কে মনে রাখেনি, কেউ সেই সময়কে মনে রাখেনি, কেউ তাকে মনে রাখেনি। আমি শহরের অলিতে গলিতে হাঁটি, তুমুল মায়ায় দেয়ালে দেয়ালে বোলাই হাত, খুঁজি অভিশাপকে। এখানে নদী নেই, আমার কল্পনায় শহরের রাস্তা হয়ে যায় নদী, কংক্রিটের স্থাপনা হয়ে যায় জঙ্গল। আমি তিন রাস্তার মুখে বসি, আমার নদীর বাতাস উড়িয়ে নেয় আমার চুল। গভীর মমতায় আমি পাশে ফিরি। কি শান্ত, কি ঋজু ভঙ্গিতে আমার পাশে নিশ্চুপ বসে আছে সে। সে এক প্রাগৈতিহাসিক প্রেম। আমি আরো গভীর মমতায় ওর মাথায় হাত বুলিয়ে দেই। সে অদ্ভুতভাবে আমার দিকে তাকায়, হাজার হাজার বছরের জমে থাকা কান্না ভাঙতে শুরু করে। আমার নদীর জল নোনা হয়ে যায়। আজ সে মুক্ত, ওর সমস্ত কষ্ট আমি আমার বুকে ধারণ করি। আমি তোমাদের অভিশাপ মুছি। আদতে আমি কিন্তু কোনো পাগল নই। ধন্যবাদ।